प्रथमे काके मारवा पुतना के मारे पुतना माने पूत माने हल पवित्र ना माने जिने नाय जिने पवित्र नाय जिने अपवित्र जबरजंत हमरा हृदय ते अपवर्त अपवित्रता के हटावना तार आगे कृष्ण गोविंद कवन हृदय तने बसते बारने एखाने की होय छे श्री नंद बाबा तनी मथुरा गिए छले कर दिते त्याग से दिते करना बहुत दिन तक तिनी कंस के तिनी कंस वाला बड़ राजा ताकि बहुत दिन तक बना के कौर दे दी किसर जने तिनी चिंता करते ने बाड़ी ते तो कोनो छेले में नहीं हमारे पर तो देव नहीं आर राजा के कौर दिए किया रू कि तो बाड़ी ते जगह ना गोपाल जन्म नहीं है छे एक बार नंद बाबा तो विभिन्न प्रकार चिंता है से बोले कि बोले कि गोपाल बड़े हम बड़े हले पर बीए हम बाड़ी ते बहुमा आसे आज नुपुर बंदे घरे छम छम कर हाथी वे एक बार ना नाती पोती हर वे तब इधर के खावा वे कुछ तक देख वे एक जने तीने अनेक दिन थे कौर दे नहीं एक बार तीने कौर दे यार जने तीने कंसर का छे किए छे से खाने वसुदेव संग देखा हुआ छे एक बार वसुदेव तीने जाने कंस एक बार पुतना के पाठी दिए छे पुतना एक बार जत्तो एक महासरे मध्य जत्तो संतान जन्म निये छे पुतना कादर मेरे फैल में ऐ जने वसुदेव महाराज नंद बाबा के बोल ले तुम ये खाने बेसी समय थाक बना थार थारी थार थारी चले जाओ बाड़ी ते तुम्हार बाड़ी ते कौन कौन अनहोनी माने कौन विपत्ति आस्ते पारे सत्य सत्य ना तिनी नंद बाबा नारायण के स्मरण कर बने नारायण ऐ बुढ़ो गए से तुम यहाँ के गोपाल दिए छो तुम ही गोपाल की रक्षा कर भी ऐ चिंतन करते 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 जब ऐसे चढ़ना तीन सत्य जाके देखने पुतना ऐसे गिर चुका बोलो वसुदेव महाराज तो बहुत बड़े ज्योतिषी आचे वो ठीक बोले चिलो तब हन नंद बाबा बोल चे आमी छिला मनाना एक जने भीतर ये पुतना डूबे गए चिलो बोले खबरदार आज ही थे के जाके ताके भीतर डूबते दिवे ना प्रथम आमा के नहीं तो जसोदा के जिज्ञास करे तबे नंद बाबा ने ताके प्रवेश करते दिवे एक हन की होय छे एक हन शिव ठाकुर तिनी देखले भगवान रे तो समस्त अवतार के आमी दर्शन कर जी किंतु तिनी परात पर तत्व होए परम ब्रह्म होए एकन मां जो सुधार बाड़ी ते एकन गोपाल रूपे जन्म ने जी खिदे लागिले तिनी बोलते बार ना तिनी कान्ना काटी करले मां घुसते बारे गोपाल के खिदे लगे जे तबन दूध खावाय आर जे भगवान सारा दुनिया के जे चला छे एकन गोपाल हाटते बार छे ना वही माँ जसोदा की करे तर हाथ धरे अंगुल धरे ताके हटा न सिखाए बोले यही लीला तो एखन आमी देखे ना एक ने आमी एक टुकिए भगवान गोपाल के दर्शन करे आसी जखन ऐसे चना तखन नंद भवन तो खूब कठोर प्रहार दारी से कन केन पुतना ऐसे के चलो बोले जाके ताके ढुकते दिवे ना एकन सीम ठाकुर सुंदर भावे सजे सजे गुजे ऐसे छ आपनारा जाने सीम ठाकुर की ड्रेस हैं ओना के तो बोला है सत्यम शिवम सुंदर किंतु बोला तो होय छे सुंदर किंतु ऊपर थे के देखते ना खूब असुंदर गलर मध्ये सापरे माला हैं गलर मध्ये सापरे माला और शरीर मध्ये तिनी छाई में के थाके कुथा करे छाई ससान रे छाई तिनी ससान रे छाई के ने में के थाके तिनी संसार के शिक्षा दी छे जे शरीर के तुम ये तो भालो आसो रोज रोज ताके साबुन दिए साफ परिष्कार कर छो क्रीम लगा छो सुंदर साजा छो जानो और परिणाम टा की और परिणाम होलो दूट दूट दू मुठा की छाई एक ने शरीर के वैसे भलो आसबे ना शरीर के वैसे ध्यान दिबे ना ध्यान का के दिबे गोविंद प्रति ध्यान दिबे एक ने तिनी कोनो सोना रूपार कोनो अलंकार तिनी धारण करना बलार मते तिनी सर्प सर्प के बल अनंत दे बोले अनंत देव के बोले शिव ठाकुर के गुरुदेव शिक्षा दीछे यदि जीवन को अलंकार धारण करता है गुरुदेव के उपदेश के अलंकार रूप धारण कर तुम्हारे संसार से उद्धार हो जाए माथा की फूल चढ़ाना है की फूल देना है जुई चमेली हैं सुंदर सुंदर मल्ली ये सब दिया है ना की दिया है की फूल रुद्रा फूल आकर तो फूल चार में तो बीस बीस के बोल हैं एक गाँच के बोल आ गए बारी थे
কেউ লাগায় না ওগুলো নিজে থেকে জঙ্গলের মধ্যে হয় বলে তিনি ভালো ভালো ফুল কেন ধারণ করছে না বলে আমি তো হলাম গোবিন্দের সেবা অতএব যত ভালো ভালো ফুল না সেগুলো গোবিন্দ সেবায় লাগবে আমি তো তার দাস যে ফুল গোবিন্দ স্বীকার করে না আমি ওই ফুলগুলো আমি ধারণ করব হ্যাঁ এই জন্য কোন শিব ঠাকুরের চন্দন দেওয়া হয় না ওই শরীর মধ্যে তিনি ওই ছাই মাখে বলে চন্দন গুলো তো গোবিন্দের সেবার জন্য আমি যদি চন্দন লাগাই কি হবে গোবিন্দ সেবাইতে চন্দনেতে অভাব হয়ে যাবে এই জন্য তিনি হলেন কি পরম বৈষ্ণব হলেন শিব ঠাকুর হ্যাঁ যখন শিব ঠাকুর তিনি শিব ঠাকুর তিনি সুন্দর ভাবে শৃঙ্গার করে এসেছে তিনি এসে বললেন যে দরবার ছিল দ্বারপাল বলে আমি শুনলাম নন্দ বাবা বাড়িতে একটা সুন্দর গোপাল জন্ম নিয়েছে হ্যাঁ সুন্দর একটা বালক গোপাল জন্ম নিয়েছে বলে তুমি কি চাও বলে একটু গোপালকে দর্শন করে দিবে বলে কিছুদিন আগে পুতনা এসে গেছিল ও দেখতে তো উপর থেকে খুব সুন্দর ছিল কিন্তু বেরিল রাক্ষসী আর তুমি তো তোমাকে দেখো তো আমি ভয় পেয়ে যাচ্ছি আর আব আমার গোপাল উপর না তাড়াতাড়ি নজর লেগে যায় অতএব গোপালের দর্শন হবে না হ্যাঁ দর্শন ফর্শন হবে না তখন গিয়ে মা যশোদাকে বলেছে বলে মা যশোদে একটা সাধু বাবা কোথা থেকে এসছে বলছে গোপালকে দর্শন করে দাও ওকে তো দেখে আমি ভয় পেয়ে গেছি তুমি যাও তো কথা বলো এখানে মা যশোদা বেরিয়ে এসছে বলে বাবা তোমার কি চাই বলে আমি অনেক দূর থেকে এসেছি তোমার গোপালকে দর্শন করার জন্য বলে বাবা কিছুদিন আগে পুতনা এসে গেছিল ও তো দেখতে খুব সুন্দর ছিল আর তুমি তো দেখতে তোমাকে দেখে তো আমি ভয় পেয়ে যাচ্ছি হ্যাঁ তোমার বেশ দেখে গোপালের দর্শন হবে না যদি কিছু সোনা চাঁদি চাও নাও ভিক্ষা নাও নিজের রাস্তাটাকে দেখে তখন শিব ঠাকুর বলছেন যে পর্যন্ত আমাকে গোপালকে দর্শন দিবে না সে পর্যন্ত আমি এখান থেকে সরার লোক নাই এ ত্রিশূল গেড়ে বসে গেছে শিব ঠাকুর বলে আমি এখান থেকে যাব না বলে তুমি না গেলে কি হবে আমার এখানে চারটি দরজা আছে অন্য দরজা দিয়ে আমি গোপালকে বের করে নেব হ্যাঁ অন্য দরজা দিয়ে বলে আমারও চারটা রূপ আছে আমি চারি দরজায় বসে যাব বলে আমার এগারোটি দরজা আছে এখানে গোকুলতে বলে আমার হলে একাদশ রুদ্র হ্যাঁ আমারও এগারোটি রূপ আছে এখানে আমি এগারোটা দরজায় বসে থাকবো যে পর্যন্ত গোপালকে দর্শন না করাবে সে পর্যন্ত আমি এখান থেকে যাওয়ার লোক নেই এখানে শিব ঠাকুর তো ত্রিশূল গড়ে বসে গেছে হ্যাঁ আর মা যশোদা তো গোপাল গিয়ে কোড়ে তাকে লুকিয়ে দিয়েছে হ্যাঁ এই কোথা থেকে সাধু বাবা এসছে ভয়ঙ্কর রূপ তার এখানে শিব ঠাকুর তো তিনি হলেন ভগবানের পরম ভক্ত বৈষ্ণব নাম যথাসম্ভব মানে বৈষ্ণবদের মধ্যে অগ্রগণ্য হলেন শিব ঠাকুর দেখবে শিবের ছাড়া কোনো লীলা ঠাকুর হয় না এই জন্য যখন তিনি রামাবতার আসে শিব ঠাকুর তিনি হনুমান হয়ে গেলেন যখন তিনি কৃষ্ণাবতার এলেন তিনি গোপীশ্বর মহাদেব হয়ে এসছে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এলেন তিনি কি রূপ এলেন অদ্বৈত আচার্য রূপে তিনি এসছেন এই জন্য ওনাকে বলা হচ্ছে গৌর আনা ঠাকুর হ্যাঁ বলে না দয়া কর সীতাপতি অদ্বৈত গোসাঁই তব কৃপা বলে পাই চৈতন্যিতায় সীতাপতি অদ্বৈত গোসাঁই তব কৃপা বলে পাই চৈতন্য নিত্যানন্দ মহাপ্রভুকে প্রাপ্ত হয় এই জন্য তিনি এখন বসে বলে ঠাকুর আমি অনেক দূর থেকে এসেছি কৈলাস থেকে তোমার তো সব অবতার আমি দর্শন করেছি কিন্তু তুমি ভগবান হয়ে এখানে গোপাল রূপে জন্ম নিয়েছ হ্যাঁ যদি তোমার খিদে লাগে তুমি বলতে পার না কান্না কাটি করলে মা খাওয়াই তোমার এই লীলাতে আমি দেখতে পারি এই জন্য একটু আমাকে দর্শন দিয়ে যাও আমি প্রসন্ন হয়ে চলে যাব ভগবান তো হলেন ভক্তবৎসল তিনি এখানে তিনি কান্নাকাটি করতে আরম্ভ করছে আর মা যশোদা যত বুঝাতে চেষ্টা করে যত থপথপি লাগাই তত জোর জোরে কান্নাকাটি করে
पूरा परिवार ना परेशानी हो गई आज के गोपाल घर की हो गए कान्ना काटे बंद केना है ना एक गोपी बोल से बोले माँ की हो जाना बोले की हो ये साधु बाबा टाइसे ना वो खाने त्रिशूल गेड़े बसे गए चौक बंद करे ना कि बोलना से मंत्र फंत्र बोले कुछ बोल से एक जने तुम्हारे छेलेर ऊपर बोले नजर लग गए एक जने कान्ना काटी कर छे बोले छे गोपाल के ना देखाले जावे ना एक जने माँ जसमती ওই মাথার উপরে কালা কাপড় একটা ঢেকে দিয়েছে আর মোটা মোটা কাজল লাগিয়ে দিয়েছে এখানে একটা বড় ফোঁটা করে কাজল লাগিয়ে দিয়েছে হ্যাঁ করে অনেক গলার মধ্যে কালা সুতো বেঁধে যাতে নজর না লেগে যায় বহু কষ্টে গোপাল নিয়েছে বলে বাবা তুই বড় আখড় হে হ্যাঁ দেখ হ্যাঁ সঙ্গে সঙ্গে একটু মাথার উপর থেকে যেন কাপড় তিনি সরিয়ে দিয়ে গোপালকে একবার দর্শন করিয়েছে না এখন তো গোপাল জোর জোরে কান্নাকাটি করছিল আর শিব ঠাকুরকে দর্শন করে গোপাল তো জোর জোর হাসতে আরম্ভ করে দিয়েছে আর শিব ঠাকুর হাসছিল এখন শিব ঠাকুর ক্রন্দন করতে আরম্ভ করে দিয়েছে কেন ঠাকুরের দর্শনে পেয়েছে মা বুঝতে পেরেছে ইয়ে সাধু কিছু জানে কেননা আমার গোপালের পরিচয় কান্নাকাটি করছিল আর একে দর্শন করে আমার ছেলেরা তো কান্নাকাটি নিয়ে নিল আর নিজের যে হাসিটা গোপালকে দিয়ে দিয়েছে মানে ই সাধুটা কিছু জানে আর মায়েরা যদি জানতে পারে না ইয়ে হাত দেখতে জানে একটু জাদু টোনা আরে মায়েরা ঘিরে যায় বলে বলো আমার একটা হাত দেখতে দেখো আমার কি হবে না হবে সব এখন ঘিরে গেছে শিব ঠাকুরকে বলছে সাধু বাবা তুমি কিছু জাদু ঠাটু জানো না কি মন্ত্র পত্র বলে আর কি আমি অনেক মন্ত্র জানি বলে আমার গোপাল উপর না খুব তাড়াতাড়ি নজর লেগে যায় একটু কিছু বলতে পারে করতে পারবা বলে যদি একটা কাজ কর না তোমার গোপাল উপর নজর লাগিব না বলে কি করতে হবে বলো বলে তোমার ছেলেকে যখন তুমি স্নান করাবে ওই যে স্নানের যে চনা বৃতটুকু আমার মাথায় এনে দিয়ে দিবে হ্যাঁ এই জন্য শিবের মাথায় কি আছে গঙ্গা কি আছে গঙ্গা কি ভগবানের তিনি চরণামৃত যখন বামন দেব তিনি একটি চরণকে তিনি যেখানে ব্রহ্ম লোকতে যায় সেখানে ব্রহ্মা ওনার চরণকে অভিষেক করে কমন্ডল মধ্যে রেখেছিলেন এই জন্য ওইটা হলো গঙ্গা ঠাকুরের চরণামৃত হ্যাঁ এটা হলো গঙ্গা এই জন্য তোমার এদের দেশে কি হয় জানি না আর আমার ওই দিকে থাকে না উত্তর প্রদেশে কত হাজার হাজার মাইল কিলো থেকে ওই গঙ্গোত্রী থেকে জল ভরে নিয়ে এসে হ্যাঁ ওরা শিবের মাথায় এনে চড়ায় শিবের মাথায় জল ঢালে এদিকে করে দিকে হ্যাঁ করে না হ্যাঁ এই জন্য শিব ঠাকুর সব থেকে কি ভালোবাসে গোবিন্দের চরণামৃত হ্যাঁ এই জন্য বলছে তোমার যে ছেলের যে চরণামৃত টুকু আমার গাথে এনে দিয়ে দিল বলে বাবা করে দাও বলে আর কিছু করতে লাগবে মা তো কেন জান না খুব সরল সিধা ও জান না শিব কে আর আমার গোপাল কে ও তো মনে করে আমার গোপাল কে বাঁচা ছেলে হ্যাঁ এখন বলে আর যদি কি কিছু করতে লাগে বলে আর যদি এটা কাজ কর না কখন তোমার ছেলে উপর নজর লাগবে না বলে কি করতে হবে বলো বলে যখন তোমার ছেলেকে খাওয়াবে ওই যে পাতার মধ্যে প্রসাদটা বেঁচে যাবে ওই প্রসাদটা এনে আমাকে দিবে ওই প্রসাদটা যদি আমাকে দাও না তোমার ছেলের উপর আর নজর লাগবে না হ্যাঁ এই জন্য এখনো হ্যাঁ এখনো যদি নন্দগ্রামে যদি এখনো যান না যখন ওখানে ঠাকুরকে অভিষেক করানো হয় ওই চরণামৃতটা শিবের মাথায় দেওয়া হয় আর যখন গোবিন্দের ভোগ লাগে তখন ওই প্রসাদটা সিদ্ধা ওই শিবের মন্দিরে আসে শিব ঠাকুর খাওয়ার পর তখন সবাইকে প্রসাদ দেওয়া হয় এই জন্য নিয়ম হলো শিব ঠাকুরকে ডাইরেক্ট কোনো ভোগ লাগাতে নেই এই জন্য শিব পুরাণ বলছে যদি শিবের ডাইরেক্ট কেউ প্রসাদ পায় না আগের জন্মে তাকে কুকুর হয়ে জন্ম নিতে হবে হ্যাঁ কুকুর হয়ে জন্ম দিতে হবে এই জন্য নিয়ম হলো কি যেরকম হনুমান কি লোকরা কি করে ওই লাড্ডু নিবে হনুমান মুখের মধ্যে ঠুসবে বলে খাও হ্যাঁ দিবে হনুমান কি খিদে বসে আছে তোমার লাড্ডু খাবে হনুমান কখন খাবে যখন প্রথমে প্রভু রামের ভোগ লাগবে তারপরে মা সীতা ভোজন করবে লক্ষ্মণ শত্রুঘ্ন সবাই খাওয়ার পর সেখানে তখন হনুমান তিনি গ্রহণ করে তিনি কে তিনি হলেন রামের তিনি একনিষ্ঠ সেবক সেই রকম ভাবে যখন কোন বস্তু ঠাকুরকে গোবিন্দকে দেওয়া হয় ওইটা হয়ে যায় প্রসাদ তখন ওই প্রসাদটা যখন তার কোনো ভক্তকে দেওয়া হয় না তখন ও প্রসাদ থাকে না কি হয় কি হয় এটা মহামহা প্রসাদ হয়ে যায় এই জন্য পুরীতে গিয়েছেন আপনারা
कारापुरी किए जगन्नाथ मंदिर ओखाने की आए प्रथम जगन्नाथ रे भोग लागे ओही प्रसाद का तहन की आए ओही मां पिछने विमला बसी आछे तखन ओही प्रसाद का मां विमला के भोग लागे तखन सवाई पाए तखन से प्रसाद नाही ओडा हलो महा महा प्रसाद हैं एजने अन्यान्य कोन देवा देवी के पुरी ते गेले ना ओखाने देखे रे जगन्नाथ मंदिर तो हलो माझखाने चार दिगे जतो 33 कोटी देवता चार दिन बसी आछे आर जगन्नाथ जी के जखन प्रसाद लागान है ओखाने जदी कखनो जान देखबे एटा बूढ़ो लोग एत बड़ा झांज नी जोर जोर रे बाजाते बाजाते ना पूरा ओई मंदिर रे चार दिगे देखबे नेरे बड़ो का झांज आछे ए एरे पर देखबे ओई पूरा मंदिर रे चार दिगे घुरे बाजाए बोले के ना बोले सेखाने 33 कोटी देवता बसी आछे किसे के नहीं जगन्नाथ रे प्रसाद वाला छे जखन जगन्नाथ रे भोग लागे तखन ओई झांज लानी पिटते पिटते जाए माने की 33 कोटी देवता के निमंत्रण करे बोले जगन्नाथ रे भोग लगी गे छे समस्त देवा देवी रा ऐसी जाओ ए बार ठाकुर रे प्रसाद तुम्हारा पावे एजने सभा के सगाने निमंत्रण दिए एजने नियम होलो कौन वस्तु प्रथमे अन्य कौन देवा देवी दर देते नहीं प्रथम देता है गोविंद की हैं मैं राम के बाद नारायण के बाद तीन जने के बोलो भगवान हैं शिव के नहीं पार्वती के नहीं हनुमान के नहीं गणेश के नहीं काके आगे भोग लगाते नहीं सर्वप्रथम गोविंद के दिए वही प्रसाद राखी करता है तखन जब यदि देवा देवी देर दाव तादर यदि दाव ना तखन तारा खूब प्रसन्न है खूब खुशी है ऐ जने एखाने शिव ठाकुर तिनी भगवान रे दर्शन पिए निजर जीवन के तिनी कृत कृत करे यदि एखनो नंदगाम जाबे सेखाने देखबे ओई ओबी जे पर्वत रे आछे ना नंदगत नामे पर्वत और नाम होलो नंदीश्वर पर्वत नंदीश्वर माने नंदगाम किए छे ना अपनारा करा क्या नंदगाम किए छे देखवे ने ऊपर के देखवे ने शिव ठाकुर ओडा होलो नंदीश्वर महादेव ओई पर्वत का होलो जे शिव ठाकुर तिनी ओई पर्वत होय शिव ठाकुर से कने पर्वत होय बसिया छे हैं बोले श्री श्री ठाकुर की बोले श्री भोले बाबा की जय इताई गौर ब्रह्मानंदे हरी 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 बोल एगन गोपाल एगन धीरे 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 गोपाल खना बड़ हो छे जखन गोपाल बड़ हो छे एगन कत बड़ हो छे गोपाल बोले 3 मास है जखन देखबे छेले जखन 3 मास रहे ना वो तो ना पास फेरा है 3 मास से पास फेरा है एकन गोपाल एकन पास फेरिए छे हर तीन तो राजा घर रे चले तो साधारण चले नय एकन मां जसमती देख छे जे कोन एटा कोन कारण होले हमी बाड़ी ते उत्सव करो जखन तिनी पास फेरिए छे मां जसमती को चिंता करलो आज के समस्त गोपी देर के बाड़ी ते देखे आज के हमरा ठाकुर रे कीर्तन करो आगे ये सब नियम चलो बाड़ी ते कोन अनुष्ठान होले ओई केक काटा होता ना डिस्को डांस नाचा होता ना हैं तहन की होतो बाड़ी ते तहन गोपी देर भोग लगा तो गोपी देर कीर्तन हो तो एगुलो कर ले पर किया है छेले देर ऊपर आशीर्वाद होवे हैं एकन तिनी समस्त ब्रज गोपी देर तिनी निमंत्रण दिए छे आज के बाड़ी ते हमारा गोपाल रे कीर्तन करबो आज गोपाल पास फिरिए छे की कर छे तार जे आंगन का छिलो परिष्कार कर दिए छे ओई कोणे एकटा गोरु गाड़ी छिलो जतो दूध दही गुलो निए ओर पर रखे दिए आर गोपाल के स्नान ठान करिए और नीचे सुए दिए छे बोले के ना बोले गोपी रे ऐसे कर कीर्तन ठीक ना करबे यदि काने कीर्तन पड़े गोपाल रे घूम भेगे गेले एखन आमी एक कीर्तन ते जे गोपी रे आसे ताते ने कुछ दित हवे आमी एदरे देखबो ना गोपाल के देखबो एखन गोपाल के उखाने घूम पाड़ी दिए छे आर समस्त गोपी रे ऐसे मां जसदा आंगन आंगन रे मध्ये सुंदर सुंदर कीर्तन कर छे बोले जियो श्याम लाला जियो श्याम लाला खिली तेरी पगड़ी रंग काला जियो श्याम लाला जियो श्याम लाला खिली तेरी पगड़ी रंग काला जियो श्याम लाला जियो रंग काला खिली तेरी पगड़ी रंग काला जियो श्याम लाला जियो श्याम लाला खिली तेरी पगड़ी रंग काला आए गोकुल में आयो चंद लाला आए गोकुल में
गोपाल चाहे तो एक कीर्तन आनंद नहीं कीर्तन आनंद नहीं गोपाल कत बस हो तीन मास এখানে হামাগুড়িও দিতে শিখে নাই এখানে বলছে বালা নাম রোদন বালকদের বল কি বলে কান্না কাটে যদি কোনো কান্না কাটি বালক করে মা তখন বলে গিয়ে তাকে দুধ খাওয়ায় তাকে গোপাল চিন্তা করছে যদি জোর জোর করে আমি একটু কান্না কাটি করি মা আমাকে কোলে একটু নিয়ে ওই কীর্তনের মাঝখানে ঘুমালে আমিও একটু কীর্তনের আনন্দ নিতে চাই এখন গোপাল জোর জোর সে কান্না কাটি করতে আরম্ভ করছে কিন্তু ওখানে তো কীর্তন হচ্ছিল হ্যাঁ আর ওখানে মা যশোদা কাকে কি দিবে না দিবে ওই সব জিনিসেতে ব্যস্ত আছে আর কান্না কাটি করতে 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 গোপাল তো থেকে গেছে আর মা যশোদা কানে আর পড়ে না এখন গোপাল চিন্তা করল কত আর কান্না কাটি করব অনেক তো কান্না কাটি করলাম কিন্তু মা তো এখন কোলেনি উঠে আমাকে নিয়ে যাচ্ছে না এখন কৃষ্ণ চিন্তা করছে না আমি যাতে ওই কীর্তনের আনন্দ যাতে আমি একটু নেই হ্যাঁ কীর্তনের আনন্দ নেই ইতিমধ্যে কৃষ্ণের যে ইচ্ছা শক্তি এখন যোগ মায়া কি করছে কংসকে প্রেরণা করছে কংস একটা রাক্ষসকে পাঠিয়ে দিয়েছে যার নাম ছিল শকটাসুর ওর আগে জন্ম ছিল ও হিরণ্যাকর ছিল উৎকট একদিন তিনি লোমর সরীসৃপের আশ্রমেতে প্রবেশ করে যত গাছ টাছ ছিল না হ্যাঁ ফুলের গাছগুলো সব ভেঙে ঠেঙে দিয়েছে ঋষির খুব ক্রোধ এসেছে তোমাকে ভগবান এই জন্য এত মোটা সোটা লম্বা চৌড়া বানিয়েছে ওই সাধুদের হ্যাঁ ওই বগিচাকে খারাপ করার জন্য যাও তোমাকে আমি অভিশাপ দিচ্ছি
जे शरीर मध्य तुम्हारे ये तो अभिमान आछे तुम्हारे शरीर ही था कि बना बोला रे संगे संगे और शरीर धीरे धीरे अंतर ध्यान होता है अनुभव जी तो कौन संगे संगे तिनी एरी श्री चरण तिनी पड़ी गई छे बोले बोल अमर अपराध क्षमा करुन हमी यार एरकम करबो ना बोलुन मुक्ति की करी हम बोले गोपाल जगन द्वापर युगे आसबे कोनार चरण स्पर्श तुम्हार उधार हवे एघन ओई उत्कच के पाठिए दिए छे के कंस सकटा स्वरूपे एघन ऐसे के छे गोपाल के महाराज जी ने देख छे गोपाल कुथाय देखे गोरु गाड़ी नीचे सुया छे तिनी बोल छे आमी ओ तो शरीर नहीं बोल आमी गोरु गाड़ ऊपर आमी बस जाव जाओ बस जाओ तो धीरे धीरे तो नामातार नामाता ना कृष्ण तो नीचे सुया छे आ एकदम पीछे दी एकन गोपाल ऊपर देखे छे जखन देखे छे सपटा सुर के बोले भाई बार मामा ऐसे हां मामा केन कौन सा मामा होए ओनार संबंधी सब मामा एकन देख छे मामा ऐसे छे निश्चित रूपे तिनी किछो व्यवस्था करबे एकन गोपाल ओई जे छोटो चरणटी धीरे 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 चलाते आरंभ कर छे ए चलाते चलाते हीरे तो मेरे छे गोरु गाड़ी ते मारार संगे संग गोरु गाड़ी एकदम उल्टी गई छे আর ওর মধ্যে যে রাক্ষস ছিল না তখনই মারা যায় আর যত দুধ দহি মাখন ঠাকুর ছিল সব এদিক ওদিক হয়ে গেছে তখন সব গোপীরা বসে কীর্তন করছিল এখান তো হ্যাঁ এখান তো কোনো বাতাস বাতাস আন্ধি তুফান তো কিছুই নেই এই গরু গাড়িটা পাল্টা তো পাল্লা পাল্টা লাগি করে সবাই ধর দৌড়িয়ে সেখানে এসে গেছে হঠাৎ কি করে এরকম হলো কিন্তু ওখানে যে কৃষ্ণের যে ছোট ছোট সখা গুলো ছিল না ও দেখেছিল যে গোপাল রে পায়ে লেগে এই গরু গাড়িটি পায়ে লেগে গরু গাড়িটি কি হয়েছে পাল্টি গিয়েছে এবার ওই ছোট ছোট বাচ্চারা আধো আধো বলিতে বলেছে এই কি হচ্ছে গানি আরে কি করে কি কি করে কি করে কথা বল এই মায় দেন না একা একা পেট ভরনা জোড়া না করি এই জন্য এখানে কি হয়েছে আপনি একটু ওই মা কে সামনে বসে দাও স্যার তুমি সামনে আসো গোপাল রে পায়ে লেগে মা বললো আমার গোপাল তিন মাসে আর ইয়ে পায়ে লেগে চরণ লেগে কোন গরু গাড়িটা পাল্টা পাল্টাতে পারে হ্যাঁ মা যশোমতির বিশ্বাস হলো না হ্যাঁ তখন তিনি আবার গোপালকে উঠিয়ে নিয়ে নিয়েছে নিয়ে গিয়ে ব্রাহ্মণ ধরে ডেকে তাকে মন্ত্র পত্র দিয়ে ঝাড়ু ঝাড়ু দিয়েছে করে ওই যে কীর্তনের মাঝখানে আবার শুয়ে দিয়েছে শুয়ে দিয়ে এখন কীর্তন করেছে বলে জিও শ্যাম লালা জিও শ্যাম লালা তিলি তেরি পগড়ি রঙ কালা জিও শ্যাম লালা জিও শ্যাম লালা তিলি তেরি পগড়ি রঙ কালা জিও শ্যাম লালা জিও শ্যাম লালা তিলি তেরি পগড়ি রঙ কালা জিও শ্যাম লালা জিও শ্যাম লালা উৎসব হচ্ছে
কিন্তু উৎসবতে কি করছে গোপালকে উৎসব থেকে আলাদা করে দিয়েছে যেন আলাদা করে দিয়েছে কোথায় আলাদা কোথায় করে ওই গরু গাড়ির নিচে শুয়ে দিয়েছে আর ঘরের যত সামগ্রী গুলো ছিল না ওইটা কোথায় গরু গাড়ির উপরে রেখে দিয়েছে অর্থ হলো সাংসারিক বস্তু কত উপরে করে দিয়েছে আর ভগবান কি করছে নিচু করে দিয়েছে আর তাকে উৎসব থেকে আলাদা করে দিয়েছে হ্যাঁ এখানে ভগবান বলছে যদি বাড়িতে কোন উৎসব হয় সেখানে আমাকে নিয়ে চলো আমাকে আলাদা করে নয় হ্যাঁ আমাকে যেরকম বাড়িতে কোন ভালো মন্দ হচ্ছে এইরকম নয় পরিবার সবাইকে লোক খাওয়া আছে আর গোপাল চুপচাপ বসে আছে যে সব কিছু দিয়েছে তাকে ভোগ ঠোক লাগানো কিছু নাই আর নিজের মস্তি মারে খাচ্ছে আর গোপাল বসে আছে ছেলের বার্থডে জন্মতিথি হয়েছে ছেলেকে তো 5-6-10 জোড়া কাপড় এসেছে আর গোপাল এক জোড়া কাপড়ে বসে আছে 10 দিন থেকে এই কাপড়ে পড়ে আছে ভগবান বলেছে যদি এইরকম করে না এইরকম আমি পায়ের মধ্যে মারব হ্যাঁ এইরকম মারব যত সংসারের বস্তুকে আমি একদম তসনস করে দেবো পুরা হ্যাঁ সব ভেঙে চুরমার করে দেবো এই জন্য যা কিছু করো কি করো আমাকে নিয়ে করবা আমাকে নিয়ে করবে আমাকে ছেড়ে করবে না যদি আমাকে নিয়ে করো না তাহলে সবকিছু কি হবে সংসারের মধ্যে সবকিছু ভালো হবে আমাকে নিয়ে করলে করে এই জন্য গোস্বামী তুলসীদাস তিনি একটি সুন্দর একটি উদাহরণ দিয়েছে কেউ কথা বলবে না কেন আপনি আপনি এখানে আসুন এখানে আমার কাছে আসুন সবাই এখানে বসবে তুমি এখানে আচ্ছা আসে এখানে আপনারা কেন কথা বলছেন একটু কৃপাপূর্বক শুনুন না এই জন্য এখানে গোস্বামী তুলসীদাস এখানে গোস্বামী তুলসীদাস বলছে তিনি একটি সুন্দর উদাহরণ দিয়েছেন হ্যাঁ মন দিয়ে শুনুন তিনি বলছে হিন্দি বুঝতে পারে একটু একটু কারা বুঝতে পারে হিন্দি হাত উঠাও তো কারা হিন্দি বুঝতে পারে দেখুন তিনি বলছে বলে রাম নাম কি অঙ্ক হে সব সাধন কি সুনা অঙ্ক গয়ে কছু হাত নহিঁ অঙ্ক রহে দশ দেখুন ভালো কি বুঝুন কি বলছে যেরকম এক একটি সংখ্যা দিয়ে তার সিধা হাতে যদি একটু সোনা দেওয়া হয় বলে দেখি কত হবে কে বলে হাত উঠাও লেখাপড়া শুধু নাই সব এক রেখে তার সিধা হাতে এটা সোনা দিলে কত হবে 10 হবে কিন্তু আগে কি ছিল কত ছিল আগে এক কিন্তু একটা যখন সোনা দিলেন না যে একটা সঙ্গে সঙ্গে 10 গুণ হয়ে গেছে তার আগে আরেকটা সোনা দিলে কত হবে 100 হবে আগে কত ছিল 10 আগে ছিল 10 যখন 10 এর মধ্যে একটি শূন্য দিচ্ছেন সঙ্গে সঙ্গে কত হয়ে গেল 100 মানে 10 গুণ হয়ে গেল আরেকটা শূন্য দিন কত হবে 1000 ছিল আগে কত 100 একটা শূন্য দিলে পরে দেখিবে ও 10 10 10 গুণ বেড়ে যাচ্ছে তখন তিনি উদাহরণ দিচ্ছেন একটাকে সরিয়ে দাও একটাকে সরিয়ে দাও একটি শূন্য দাও কত হবে বলো আরেকটা শূন্য দাও কত হবে আরেকটা শূন্য দাও কত হবে জিরোর কোনো মহত্ব নেই শূন্যের কোনো মহত্ব নেই মহত্ব কার এক হ্যাঁ এবার মন দিয়ে বুঝো এইটুকু যদি বুঝতে পারে না তো মানব জন্ম পর সার্থক হয়ে যাবে আর যদি এইটুকু না বুঝতে পারে না শেষে গোল হাল পাবে সংসার করতে করতে শেষে জিরো জিরো ছাড়া কিছুই পাবে না মন দিয়ে বুঝতে চেষ্টা করো বলে একটা কি আর ইয়ে জিরো কি বলে একটা হলো ভগবানের ভজন ভগবানের ভক্তি জিরো কি এ সংসার জিরো কি এ সংসার হলো জিরো কেউ কার নয় এটা একটা ধর্মশালার একটা হাট বসে আছে বুঝতে পারছেন তো যেন ধর্মশালায় থাকলে আলাদা আলাদা দেশের লোক আসে রাত্রে বসে খুব গল্প মারা হয় কোথা থেকে বলে কলকাতা বলে তুমি বম্বে বলে তুমি মাদ্রাস বাস রাত্রি সে গল্প মারলো সকাল হলে কি হলো যে যেখানে গেল এ সংসার কেবল গল্প আর কিছু নাই তুমি আমার স্ত্রী আমি আমার পতি তুমি আমার মেয়ে আমি তোমার বাবা কেবল গল্প মারছে না আর কিছু নাই গল্প মারা হচ্ছে কেউ কার নাই এটা মায়া সংসার মায়া মানে কি যে যেটা নয় সেটাকে হা করা এটাই মায়া আমরা বলি না মায়া মায়া মানে কি মিথ্যা বস্তুটাকে সত্য মনে করা হি এটা হলো মায়া এই জন্য সংসার বসে কেবল গল্প মারছে আর কিছু নাই বুঝতে পারছেন তো কিন্তু এই জিরো এটা হলো সংসারের জিরো কিন্তু এই জিরোটা হিরো হতে পারে জিরোটা কার সঙ্গে মিললে পরে এক সঙ্গে যদি মিলে যায় আর যদি এক সঙ্গে না মিলে না ও জিরো জিরোই থেকে যাবে একটা কি ভগবানের ভক্তি ভগবানের ভজন
यदि एर संगे हमारा जुड़े जते बारी सब हीरे हो जाए बोले की रकम बोले घरटा का गोविंद घरटा के दिए छे गोविंद दिए तार तो घर ना बोले ना हमी तो घर बनिए छी सारा जीवन चाकरी चाकरी करे पैसा कामी दिए कामी दिए एटा हमी मालिक तू ही मालिक न एक ना परमात्मा रूपे ठाकुर बसे जाते ना हमारा हमारा बोलचो वो शरीर थे के चले जाओ एक घंटा तुम्हारे घर थकते दिवे ना जे स्नान कर जाके छूतो ओके छुए स्नान करता हवे तेरे दिन पर जत अपवित्र थाकेवे एजने घर रे मालिक के दिए छे घर थी ठाकुर दिए छे गोविंद दिए छे घटालो गोविंद स्त्री टिकार भले अमर स्त्री ना बीए कर छे यार तुम्हारा स्त्री ना है तिनी होले ने गोविंद रे सेवी का हैं भले तुम्ही के भले आमी होलाम ठाकुर रे सेवक भले ये छेले कार छेले ठाकुर रे चले बोले ना हमी जन्म दिए जे ठाकुर रे की करे होलो देखिबे अनेक अनेक माय के संतान ही होय ना वो कत्तो की करे बच्चा है भाई ना के बोले जाते बारी का छेले यार मैं हुई जाछे आज तुम्हारी इच्छा है जे हो तो तले छेले बोल जे चले तो हो तो सबाय चाहे छलका भालो हो चाहे कि ना छलटा एकदम कथा है सुबे ना सबाय छली जाए छलटा दे भालो होय लेखा बड़ा सी होय ना तुम्हारी इच्छा है की होचे किछु होचे ना तुम्हारी इच्छा है सब और इच्छा है होचे सब और गोविंद रे इच्छा है होचे एतने ए संसार ना की मन करो कृष्ण रे संसार कर छाड़ी अनाचार जीवे दया कृष्ण नाम सर्व धर्म सार एतने संसार कर कि तू तार संसार करव गोविंद रे संसार भगवान रे संसार तार संगे जदि सब जीव को जुड़े दिया है ना वो जो संसार का संसार न है एतने भक्ति विनोद ठाकुर बोलचे जे दिन गृह है भजन देखी गृह ते गोलक भाया जे दिन गृह है भजन देखी गृह ते गोलक भाया प्रसाद सेवा करित हाया सकल प्रपंच जाया प्रसाद सेवा करित हाया सकल प्रपंच जाया सोध भक्ता भजन देखी गृह ते गोलोक भाई जतिनी घर ते भगवान रे भजन आए सवाई छले में मिले सवाई गोविंद रे कीर्तन करे भजन करे कोई घर टा गोलोक वृंदावन कोई टाई गोलोक वृंदावन विश्वास है तो एजने कृष्ण रे संसार कर छाई अनाचार समस्त अनाचार छेड़ दिए करता है हर माच माच खावे बोले गोविंद रे संसार वो होते ही बारे ना वो गोविंद रे संसार नेटा माया रे संसार हैं माच मास खाचो बोले गोविंद रे संसार हो गए छे आ खाचो माच मास एजने समस्त बसे फिर की बोल छे कृष्ण रे संसार करो छाड़ी अनाचार वो अनाचार के छाड़ता आवे अनाचार के छाड़ता आवे तो बोले गोविंद रे संसार आवे अनाचार ना चले गोविंद रे संसार में माया रे संसार हैं एटा लो माया रे संसार एजने सब कुछ कर किंतु गोविंद रे भजन करते हुए करता आवे किंतु गोविंद रे भजन की करे आवे जगन सद्गुरु चरण आश्रय ग्रहण करो गला रे माला धारण करबो तिलक लगाबो गोविंद रे हरि नाम करबो तखन की ओइटा कृष्ण रे संसार आवे ए जने गोपाल तिने की करले ए मेरे छे लात मेरे छे मेरे एकदम पूरा भेगट के जम दिए छे अर्थ शिक्षा दी छे यदि आमा के ए यदि निमित्त ना कर किछ यदि ना कर तखन एक दिन आमी लात मार की करबो तुम्हारी जो सोनार संसार मन कर छे ना सोनार संसार के भेगटगे सार खार करता हो एक ने गोपाल तिनी ए लीला कर ले एकन की है छे गोपाल एक दिन जखन एक तो आर एक तो गोपाल जखन बड़ा होय छे ओई बड़ा जखन होय छे धीरे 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 गोपाल वो एक तो एखन ओई पेटर सहारा दिए जखन सांप चले ना आगे प्रत्येक बाड़ी ते देखवे अरे ओटा चौकट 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 बोल चौकट हां एजने आगे प्रत्येक बाड़ी ते चौकट थाकतो एक नंद बाबा बाड़ी तो बहुत बड़ा बड़ो एक चौगाट छिलो एक कृष्ण एक पेटर सहारा ते धीरे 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 सांप जरे चलना घस घिसरते घिसरते तिनी
ওই চৌকট উপরে গিয়েছে, চৌকটা উঁচা ছিল, এখান তো গোপাল হামাগুড়ি দিতে পারে না, এখন আধা শরীর বাহার আর আধা শরীর আছে ভিতর, যখন হয়েছে না আর এই মাঝখানে গিয়ে কৃষ্ণ ঝুলে গেছে, আর বাহার যেতে পারছে না আর ভিতরে আসতে পারে না, ও পা উঁচু হয়ে গেছে, মাথাটা উঁচু হয়ে গেছে, এখন হামাগুড়ি তো দিতে যায় শিখে নাই, একদম ঝুলে গেছে। ইতিমধ্যে নারদ তিনি লোমার শ্রীকে নিয়ে দর্শন করতে এসেছে, গোপাল তিনি কি লীলা করছে, হ্যাঁ ভগবান এখানে কি লীলা করছে, ওখানে এসে দেখে কৃষ্ণ চৌকট উপরে তো ঝুলে আছে আর কান্নাকাটি করছে, হ্যাঁ কান্নাকাটি, বাহার যেতে পারছে না ভিতরে আসতে পারছে না। ইতিমধ্যে যখন তিনি কান্নাকাটি করছে, নারদ দর্শন করে তিনি জোর জোর করে তিনি হা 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 করে জোর জোরে তিনি হেসেছেন, একটু হেসে না তারপরে নারদ মুনি তারপরে কান্নাকাটি আরম্ভ করছে। ওনার সঙ্গে যে ঋষি ছিল বলে নারদ বাবা তুমি আগে হাসলে তারপরে কান্না কান্নাকাটি কেন করলে, নারদ বললেন এই জন্য আমি হাসলাম, দেখো যার নাম নিলে পরে জীব ভবসাগর থেকে পার হয়ে যায়, তিনি কি এই চৌকটটাকে ধরে তো পার করতে পারে না, তো তিনি কেন ঝুলে আছেন, কেন কিসের জেনে ভক্তদেরকে আনন্দ দেওয়ার, হ্যাঁ এই জন্যে ভক্তরা এই সমস্ত লীলা চিন্তন করে একদম আনন্দ তারা ডুবে যায়, বলে তুমি কান্নাকাটি কেন করলে, বলে এই জন্য করলাম যারা জ্ঞানী যারা ভগবানকে নিরাকার নির্বিশেষ ব্রহ্ম জ্যোতি রূপে মনে করে তারা ভগবানের লীলাকে তারা মাইকি মনে করে, হ্যাঁ লীলাকে তারা মাইকি মনে করে ওই সব লীলা আদি স্মরণ করে না, হ্যাঁ এই জন্য ওরা ওখান থেকে বঞ্চিত, এই জন্য আমি তাদের দুর্ভাগ্য চিন্তন করে এই জন্য আমি কান্নাকাটি করেছিলাম। এখানে কৃষ্ণ ধীরে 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 এখানে বড় হয়েছে, যখন বড় হয়েছে একদিনে মা যশোমতী গোপালকে ধরে না, যেরকম মায়েরা উপরে ফেলে ছেলেকে উপরে তুলে আবার ধরে না, একদিনে মা যশোমতী গোপালকে এরকম ভাবে উপরে ফেলছিল ধরছিল, গোপাল চিন্তা করছে কি মা আমাকে একটু উপরে ফেলছে ধরছে, আমি চাইছি তো কিছু পরে যখন বড় হব না ওই গোকুলি গলি গলিতে গিয়ে মাখন চুরি করবো, হ্যাঁ এখন কোন গলি দিয়ে যাবো কোন গলি দিয়ে যাবো না, কোথায় যদি গোপীরা ধরতে আসে কোন দিকে দিয়ে পালিয়ে যাবে একটু দেখি ভালো করি, হ্যাঁ আমার ইচ্ছা হচ্ছে এটা যদি এরোপ্লেন আসে ওই এরোপ্লেনের মধ্যে বসে একটু আকাশতে পুরা ঘুরে চলে আসে, কৃষ্ণের ইচ্ছা হয়েছে, যখন কৃষ্ণের ইচ্ছা হয়েছে কৃষ্ণ তো হলেন তিনি সর্বশক্তিমান, হ্যাঁ যা তিনি ইচ্ছা করে সমস্ত পূর্ণ হয়, এখন ওনার ইচ্ছা বুঝে এখন কংস কি করেছে একটি তৃণাবর্ত দত্তকে তিনি পাঠিয়েছেন, হ্যাঁ যখন পাঠিয়েছেন এখন তৃণাবর্ত এসে গেছে সঙ্গে সঙ্গে, যখন এসেছে চিন্তা করছে আমি গোপালকে ধরে উপরে উড়িয়ে নিয়ে বের ফেলবো, গোপাল উপর দেখেছে বলে মামা এসে গেছে, এবার তো আমার ইচ্ছা পূর্ণ হবে মামা উপরে উড়িয়ে নিয়ে যাবে, আমি একটু এরোপ্লেনে তো ঘুরবো, হ্যাঁ কিন্তু আমি তো যখন আমাকে উড়িয়ে নিয়ে যাবে আমি তো বেঁচে যাবো, আর যদি মাকে উড়িয়ে নিয়ে যাবে মা কি করে বাঁচবে, হ্যাঁ মা কি করে বাঁচবে, এখন গোপাল কি করছে নিজের শরীরটাকে এত ওজন বাড়িয়ে দিয়েছে আর মা যেটা গোপালকে আর কোলে নিতে পারে না, একদম পাথরের একদম চট্টানের মতো হয়ে গেছে, বলে গোপাল এত ওজন কি করে হলো, এত বাঁচা ছেলে তো এত ওজন কি করে হলো, আর কোলে রাখতে পারেনি সঙ্গে সঙ্গে নিচে রেখে দিয়েছে, যখন নিচে রেখেছে ইতিমধ্যে এসে গেছে কে তৃণাবর্ত আদি তুফান হয়ে এসছে, কাল বৈশাখী যেরকম আসে আদি তুফান হয়ে এসে গোপালকে ধরে একদম উপরে উড়িয়ে নিয়ে গেছে, যখন উড়িয়ে নিয়ে গেছে আর গোপালের কি ইচ্ছা ছিল আমি একটু এরোপ্লেনে ঘুরি, পুরা ঘুরে নিয়েছে, হ্যাঁ এখানে পুরা ঘুরে নিয়েছে, এখানে ঘুরে নিয়ে যেরকম উপরে এলো এরোপ্লেনে ঘুরে তারপরে ল্যান্ডিং করে তারপরে নামে, এখানে গোপাল চিন্তা করে নামটা কি করে উপরে তো উড়ে গেলাম নামটা কি করে, এখন দেখবেন বাচ্চা দিলে ছেলেদের একটা স্বভাব কি স্বভাব, যদি ওকে বেশি উপরে ফেলে দিয়েছে না ভয় পেয়ে যায়, ভয় পেয়ে যায়, একটু উপরে ফেললে তো ঠিক আছে আর যদি বেশি উপরে ভয় পেয়ে যায় তখন ভয় পেয়ে যায় বাচ্চাদের কি স্বভাব জোর করে ধরে, হ্যাঁ জোর করে ধরে ফেলে, এই ঘর গোপাল কি করছে ওর গলা দিয়ে ছিল না জোর করে দাবিয়ে দিয়েছে, যখন জোর করে দাবিয়েছে এই ঘর তৃণাবর্ত তো ধড়াং করে একটা পাথর উপরে পড়েছে, পাথর উপরে পড়ে সেখানে তিনি কি করেছে বাস মারা গেছে, হ্যাঁ এখানে আমাদের গোস্বামীরা বলছে কখনো কখনো আমাদের জীবনেও এইরকম ভাবে আন্ধি তুফান, বাংলায় আন্ধি তুফান কি ঝড় ঝড় বাতাস আছে, ভক্তি জগতে দেখবে
कखनो कखनो आमादर जीवन हो कखनो कखनो छड़ तूफाने से जाए विशेष कर जार भगवान ने भजन कर छे हैं कखनो कखनो बड़ बड़ विपत्ति हो जाए जखन विपत्ति हो जाए ना तखन भक्तरा तो की करबे ना करबे चिंता करते बारे ना बोले आमी एतो गोविंद रे भजन पूजा पाठ करला आ ठाकुर आमादर ए रकम कष्ट दिलो आर कखनो कखनो भक्तरा की कर जाने तो ओय जे माला जप कर छे ना ओय जे भगवान ने भजन कर छे माला टाके देखि दी बोले आर गोविंद रे भजन करो एतो डाकला मोके सारा दिन और सेवा पूजा करी सारा दिन आके भक्त ए जाबे ना भीतर तो भीतर डुब देती बना कादर ओय खाने दी दा ओय खाने रखो दे एकने एकने संगे संगे को कोनो भक्त करे जीवने खुद बाधा विपत्ति आसे हैं किंतु जखन बाधा विपत्ति आसे ना तखन भक्त करे को सामलात है भक्त करे सामलात है तमादर के हम एक दुटो उदाहरण दी बुझाची बुझते चेष्टा करबे जरा भजन करे देखुन एक समय की होय छे दू भाई छिलो पहिले भाई छिलो भक्त मान दिए सुन दुई भाई छिलो दुई भाई मध्ये एक जन तो पूरा नास्तिक भगवान रे भजन भजन करतो ना एक भाई छिलो आस्तिक माने भगवान रे भजन करतो हैं जे भजन करतो ना जे भजन करतो जे भजन करतो ना सब समय ताके हासी उड़ातो ले की सारा दिन सो माला नी हरे कृष्ण करचो ए सारा दिन ठाकुर रे गाची पाथर सामने के हैं सारा दिन बसो से पाथर रे सामने की सब कर बेकार पर काज कम तुम्हारा नहीं तो वही सारा दिन ये माला हरे कृष्ण अरे ठाकुर रे गाची बसता सब बेकार एक बार की होय छे एक जन दू भाई ओरा को निमंत्रण किए छे जखन निमंत्रण किए छे एकन जे भाई भजन करे हैं जे भाई भजन करे की हो छे वो पार मदना एटा कांटा ढूंढिए छे जब कांटा ढूंढिए छे जे भजन करे ना बोले देख ले तुम ये तो गोविंद गोविंद करो की होलो तुम्हार भाई पायर मदे कांटा ढूंढिए गिए हैं रक्त प्रवाहित हो छे जन आर एक टू दूरे गिए छे जे भजन करतो ना ओटा सोनार मोर पिए छे बोले देख ले तुम ये तो गोविंद गोविंद करो तुम की पहला हमें की पहला हमें ना सोनार मोर पिए गए छे अब तुम्हारे पाए कांटा फूट जे रक्त बह छे एई जन तो बोली छे गोविंद गोविंद करे किछु होवे ना सब बेकार एखन जे भजन करतो तो खूब दुखी होय गए छे हैं ओ खूब दुखी होय गए छे तखन ठाकुर के प्रार्थना कर छे ठाकुर सारा दिन ने हमें तुम्हारे पूजो करी नाम नहीं तुम इरक भावे हमें तो अपमान कर छो तुम सबार सामने हां बेइज्जत कर छो तखन आकाश वाणी होय बोले देखो दुखी होवे ना तू मन करवे ना जरा भजन करे हैं तारा दुख कष्ट पाए जरा भजन ना करे तार सुख पाए देखो ध्यान दे सुनो आज के एरक में कहने होलो ओई जे आज के ओटा सोनारेटा मोहर पिए छे ना और आगेर जन्म अनेक दान पुण्य कर छिलो आज के दिन ओके राजा होवार छिलो रात में सिंहासने बसे और राज्याभिषेक होवार छिलो किंतु आमार आमार भक्तर निंदा करे बोले और सब पुण्य बोले शेष होई गे छे आर शेष होई गे ओके का सोना ढेला दिए बचत कर दी स्वर्ण भर दी तुम ही सुना तुम्हार कथा आगर जग में तुम मर्डर कर चले आज के दिन राज दरबार तुम्हार फांसी हो रही चलो किंतु तुम ही जो हमारे नाम तुम ना हमारे भजन करो आमी समस्त पाप के शेष करते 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 पूरा शेष कर दिए थी अरे एक टू ये चलो ना वही पायर में देता कांटा ढूंढ दिए थी पायर में दे कांटा ढूंढ के एक रक्त बेर के तुम्हारे छेड़ दिए थी क्या ना तुम हमारे भजन करो ना तुम हमारे भक्ति करो कई जने एक रकम में चिंता करे वे ना हैं जे आगे जग में हाँ अमी भगवान के भजन करी तो दुख कष्ट के नाश हाँ आरे टा कथा बुझो बुझते बार से तो एक जने जीवन में जब कोनो दुख कष्ट आसे भक्ति करते करते की चिंता करवा हमारे जीवन में बहुत बड़ा कोनो कष्ट छिलो कोई ठाकुर तार भजन करी तार भक्ति करी ठाकुर एक टू कष्ट दिया हमारे के छेड़े दिए एटा मन करबे एटा मन करबे ना ना हमारे केनो ठाकुर ई रकम कष्ट दिलो एई जीवन ते भजन करछी आगे की करछी ना करछी के जाने बुझवा जन तो देखो आटा उदाहरण देछी भाल कर माथा रे मते भुगी निवा हैं हमारे ओई दिगे ना तुम्हारे देश की करे ओई दिगे हमारे उत्तर प्रदेश दिगे ओई गांव में चास होय तो एटा ड्रम बनाए ओई ड्रम रे मते गांव बोले रखे थे और नीचे एक फूत क्षेत्र छिद्र ताके जतने को दरकार है वो खंड के बेर करे बैठा के पीसे आटा बनिए खाए हैं अपना तो एक प्रश्न करो मन दिए सुनो एई बरसर की होय छे जब हम गहम रे चास होय छे कोई चास के ना भालो होय नी दृष्टि सिटी ठीक करे होय नी एकने गहम रे जे दाना गुलो छोटो छोटो होय छे की रकम होय छे
छोट छोट कोईटा ड्रामर मध्ये दिए दिए छे द्वितीय वर्षर जखन चास करे छे चासटा खूब भालई होय छे खूब दाना गुलो बड़ा बड़ा होय छे कोईटा ऊपर तके ढेले दिए छे जखन नीचे तके बेर करिवे अपना रिवार बोलुन प्रथम छोटो बेरे ना बड़ो बेरे আমি সদগুরু কাছে এলাম হরিনাম নিলাম তার হরিনাম করছি তার ভজন পূজা পাঠ করছি কিন্তু আগে কি করছো কে জানে তুমি আগে কি করে এসছো কে জানে এই জীবনটা দেখা যাচ্ছে তুমি হরি ভজন করছে ভক্তি করছে এই জীবনে কিন্তু আগের জন্ম কি করছে কে জানে এখানে আগে যেটা ঢেলেছ না আর আগে তো ওইটা বেরোবে না আগে কোনটা ঢেলেছ ছোটটা বড়টা আসবে যখন ছোটটা শেষ হয়ে যায় বড়টা আসবে মানে এখানে যে ভজন করছে এর ফলটা পাবে তুমি কিন্তু কখনো পাবে যখন ছোটটা শেষ হয়ে যাবে তখন বড়টা আসবে এই জন্য ব্রহ্মা কি বলছে স্থানে স্থিতাম শ্রুতি গতাম তন্বাঙ্গ মনভি যে প্রায়স অজিত জিত বিস্তর জ্ঞান মানে ঠাকুর যে অবস্থাতে তোমার রেখেছে ওই অবস্থাতে প্রসন্ন থেকে সব সময় ভগবানের ভজন কর ভগবানের ভক্তি কর করলে কি হবে আগে জন্মে যত কিছু পাপ থাকে ধীরে ধীরে ওই পাপটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে যখন শেষ হবে তখন আনন্দ আনন্দ আসবে হ্যাঁ আনন্দ আনন্দ আসবে বুঝতে পারছেন তো হ্যাঁ দেখুন ভগবানের ভক্তিতে কত আনন্দ কত লাভ একটু করলে ঠাকুর কি করে দিয়ে এই যে কৃষ্ণ গীতাতে বলছে স্বল্পম মপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়া কৃষ্ণ বলছেন হে অর্জুন যদি আমার জন্য কেউ একটু করে না তার জন্য আমি অনেক করে স্বল্পম অপি অস ধর্মস্য ভক্তি ধর্ম যদি একটু করে আমি তার বড় বড় দুঃখ কষ্ট থেকে মুক্ত করে দিয়ে আমি তাকে গোলক বৃন্দাবনে আমি তাকে স্থান দেই হ্যাঁ দেখো আমাদের পুরাণের মধ্যে একটা কথা আসছে এক সময় কার্তিক মাস ছিল ওই কার্তিক মাসে কি হয়েছে একটা মা ওই মন্দিরের মধ্যে তিনি প্রদীপ জ্বালাতে দিয়েছে হ্যাঁ ওই ঘি দিয়ে প্রদীপ জ্বালাতে দিয়েছে এখানে কি হয়েছে ধীরে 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 বন্ধ হতে যাচ্ছে যখন বন্ধ হতে যাচ্ছে একটা ইন্দুর কি করছে ওই ঘি খাওয়ার লোভে গিয়েছে যখন গিয়েছে যখন ওই ঘিটাকে পান করছে ওই দাঁতের মধ্যে না ওই পলতাতে লেগে গেছে সলতার দাঁতের মধ্যে লেগে গেছে যখন লেগে গেছে ও পিছনে হটেছে যখন হটেছে ওই প্রদীপটা যে বন্ধ হতে যাচ্ছিল ওই পিছনে যখন হটে গেছে ও সঙ্গে সঙ্গে জ্বলে গেছে যখন জ্বলে গেছে আর একটু ওর মুখে লেগে গেছে মুখে লাগলে না দু চারবার ও কি করছে লাভ দিয়ে হ্যাঁ দু চারবার তিনি লাভ দিয়েছে যখন লাভ দিতে গোবিন্দ কত দয়ালু বলে কার্তিক মাস ছিল প্রদীপটা বন্ধ হতে যাচ্ছিল ইন্দুটা কি করলো ও দাঁত যখন ঘি খেতে খেয়েছে দাঁত লেগে ওই প্রদীপটা কি হয়ে গেছে তেজ হয়ে গেছে মানে কার্তিক মাসে তিনি আমার ঘরে তিনি আমাকে প্রদীপ দেখিয়েছে হ্যাঁ তুমি আমাকে প্রদীপ দেখিয়েছে আর দু চারবার তিনি লাভ দিয়েছে মানে কি আমাকে প্রদীপ দেখে তিনি আমার সামনে নৃত্য করেছে দেখুন এইটুকুর কি ফল আগের জন্মে এইটুকুর পুণ্যে আগের জন্মে ও রাজকুমারী হয়ে জন্ম নিয়েছে রাজার বাড়িতে জন্ম নিয়েছে রাজকুমারী হয়ে তার হৃদয়ের মধ্যে গোবিন্দের প্রতি ভাবনা ছিল ভক্তি ছিল এই জন্য গোবিন্দের ভজন করতে করতে তাকে গোবিন্দ তাকে নিজ গোলক বৃন্দাবনে নিজের পাটরানী বানিয়ে দিয়েছে তাকে নিজের পাটরানী বানিয়ে দিয়েছে যদি একটা ইন্দুর এইটি উপরে এত পায় আর তোমরা যে এত এত ভক্তি করছো হরিনাম করছো ভজন করছো বলে তার কি ফল না হতে পারে অনেক ফল আছে বুঝতে পারছেন তো এই জন্য চিন্তা করবে না সব চিত্রগুপ্ত সব খাতার মধ্যে লিখে রাখছে সব তোমরা কি কি ভাগবত কথা করছো শুনছো হরিনাম করছো ঠাকুরের কীর্তন করছো সব এগুলো লেখা আছে ওগুলো পরে তখন এগুলো সব কিছু বেরিয়ে হবে না এ দেখবে মালাই মাল সব বুঝতে পারছেন তো বলে পিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল পিতাই গৌর প্রেমানন্দে হরি तेरे नाम की ओड़ चुनरिया मैं तो नाचूं बीच बाजार में ऐसी हालत हो गई मेरी
सावरिया के प्यार में ऐसी आनंद हो मिले सावरिया के प्यार में ऐसी हालत हो गई मेरी सावरिया के प्यार में ऐसी हालत हो गई मेरी सावरिया के प्यार में
कन्हैया लाल की हिताई गौर ब्रह्मानंदे हरि हरि बोल। एखन गोपाल जखन आर एकटू बड़ होइछे जखन मा जशोमती गोपाल के नुनी खावाय ताके दूध खावाय एखन जत गोपीरा आछे ना तादेर मनेर मध्ये इच्छा हय गोपाल की कखन आमादेर बाड़ीते आसबे आमिओ तादेर ताके कोले बसिए नोनी दूध खावाते चाहि। एखन एदेर भावना बुझते पेरे एखन गोपाल एकदिन निज बंधु धरे डेकेछे दाम वसुधा मधुमंगल स्तो कृष्ण अर्जुन सबाय के देखे से बोले देखो हमारे टा नूतन खेल खेलबो और सखरा ता खुशी हुए जे बोले की नूतन खेल खेलबे बोले से हमारा ना वही बाड़ी बाड़ी ते के माखन चुर दे बोले चुई ये तो खराब काज बोले हमारा की टाका पैसा चुरी करबो हमारा खावा दवा जिनिस बोले चुरी करबो टाका पैसा चुरी करबो ना एने टाका पैसा चुरी के चोरी बोले हमारा खावा दवा जिनिस की चोर बोले। एखन कृष्ण चिंता करछे ওই গোপীদের বাড়িতে গিয়ে মাখন চুরি করবে গোপাল চিন্তা করছে আগে নিজের বাড়িতে চুরি করে দেখিনি যদি নিজের বাড়িতে ধরা না পড়ি তাহলে অন্য বাড়িতে ধরা পড়বে না আর নিজের বাড়িতে যদি আমি ফেল হয়ে যাব তাহলে অন্য বাড়িতে ফেল হয়ে যাব। এখন গোপাল কি করছে ওই মায়ের নজর বাঁচিয়ে মায়ের একটা ঘরে কাজ করছে আর একটা ঘরে যে ননী ছিল ওখানে তুখল উপরে দাঁড়িয়ে গিয়ে ওই ননীটাকে নামিয়ে এখন গোপাল ননী খাচ্ছে যখন খাচ্ছে এখন নন্দ বাবার বাড়ি কিরকম বাড়ি সোনা চাঁদি দিয়ে আর যে দিওয়াল গুলো না এই যে পিলার গুলো সব মণি দিয়ে তৈরি। এখন গোপাল তো বাচ্চা ছেলে এখানে জানে না ছায়া একটা কিছু জিনিস হয় ও জানে না এখন গোপালের যে ছায়া না না ওই পড়েছে মণি স্তম্ভের উপরে। গোপাল চিন্তা করেছে আমি যেরকম আমার বাড়িতে ননী চুরি করছে না বোধহয় আমার বাড়িতে আর একটা বোধহয় কোনো ছেলে এসে ওই ননী চুরি করছে। এখন তো ইয়ে দেখে নিয়েছে যখন দেখে নিয়েছে মা কে বলে দিতে পারে। এখন কৃষ্ণ চিন্তা করছে এর সঙ্গে আমি বন্ধু পাতি নি হ্যাঁ বলে বন্ধু কি করে পাতা না যায় বলে দাদাতি প্রতি গৃহনাতি ভূয়া মাখ্যাতে পিছতি ভুক্তে ভোজয়তে চৈব সর্বিধ প্রীতি লক্ষণ অর্থ হল প্রথমে ওকে খাও তারপর ওর থেকে খাও তখন কি হবে তোমার বন্ধু হয়ে যাবে। কৃষ্ণ চিন্তা করছে ওকে ও ননি খায় আমিও খাই তো ও আমার বন্ধু হয়ে যাবে। গোপাল ননী নিয়ে বলে তুই খা আর আমি খাচ্ছি কিন্তু মায়কে বলবি না হ্যাঁ মায়কে বলবি না আমি মাখন চুরি করছে কিন্তু ওটা তো তোর ছায়া ছিল না এখন ছায়া তো বলছে তুমিও খাও আমি খাচ্ছি কিন্তু মায়কে বলবি না। কৃষ্ণ বলছে তুমি আমার বাড়িতে ননী চুরি করে তুমি আমাকে উপদেশ দিছো এখন ছায়াটা ওই বলেছে। এখন গোপাল কি করছে ওর নিজের ছায়া মধ্যে সঙ্গে না ও ঝড়া করতে আরম্ভ করে দিয়েছে হ্যাঁ। এখন মা এখানে দ্বিতীয় অন্য ঘরে কাজ করছিল বলে বাড়িতে তো কেউ নেই কি গোপাল কার সঙ্গে ঝগড়া করছে। এখন মা ধীরে ধীরে এসে দেখে যে গোপাল নিজের ছায়ার সঙ্গে কৃষ্ণ লড়াই করছে। এখন মা এসে বলছে গোপাল কার সঙ্গে ঝগড়া করছিস বলে মাও দেখে নিল হ্যাঁ মাও দেখে নিয়েছে। এখন কৃষ্ণ লাভ দিয়েছে লাভ দিয়ে না ওই যে মণি পিলারটা ছিল ধরেছে বোধ হয় বলে মায় মা আমাদের বাড়িতে না না চোর ঢুকে গেছে বলে কোথায় বলে ভিতরে আছে এর ভিতরে ঢুকে আছে আমি দেখেছি এর ভিতরে ঢুকে আছে। মা বলল গোপাল কত ভোলে ভালা দেখো হ্যাঁ কত ভোলা বলে নিজের ছায়াটাকে বলছে ভকি ভিতরে কি বলে যদি বাড়িতে যদি চোর এসে ভিতরে ঢুকে আছে বলে তোমার হাতে মাখন কি করে তোমার আমাদের ননি কি করে এলো। গোপাল বলছে ঠিক তো কথা বলে মা তুমি আমার হাতের মধ্যে মণির যেটা পালা পড়িয়ে দিয়েছিল না তা খুব গরম হয়ে গেছিল এইখানে ননির মধ্যে ঢাকটা দিয়ে আমি ঠান্ডা করেছিলাম বলে হাতটা একটা ঠান্ডা করেছিল কিন্তু মুখের মধ্যে ননিটা কি করে এলো বলে এইটাও ঠিক বলে এটা পিঁপড়া হাট ছিল আমি পিঁপড়াটাকে সরাতে গিয়ে না মুখের মধ্যে ননি লেগে গেছে। এখানে মা বলছে গোপাল তুমি আমার একটাই গোপাল যা কিছু করি তোমার জন্য করি এইসব ননি চোরা করার কি দরকার আছে। গোপাল চিন্তা করলো জীবনে প্রথমবার চুরি করে ধরা পড়লাম মনে হচ্ছে সারা জীবন ধরা পড়ব হ্যাঁ সারা জীবন ধরা পড়ব। এইরকম ভাবে গোপাল তিনি প্রত্যেক গোপীদের বাড়িতে গিয়ে তিনি ননি চুরি করতেন। একটা ঘরে একটা নূতন বৌমা এসছে কিন্তু ওই বৌমাটা না লেখাপড়া খুব ভালো লেখাপড়া খুব চালাক চতুর ও শুনতে পেল গোপাল প্রত্যেক ঘরে ননি চুরি করে কিন্তু কেউ ওকে ধরতে পারে না।
এখন ওই যে নূতন বৌমাটা খুব চালাক ছিল, লেখাপড়া ছিল, বলে আমি দেখব তোদের ধরতে পারি না গোপালকে, আমি দেখব। এখন ওই বৌমাটা কি করছে, সকালে সকালে উঠে স্নান ঠান করে এটা লাঠি নিয়ে না সিধা দরজার কাছে বসে আছে, দেখবো কি করে গোপাল ঘরে ঢুকে। এখন গোপাল বৌদের নিয়ে গিয়েছে ওই ঘরের সামনে হয়ে গিয়েছে, কিন্তু আর এই গোপীটা আর সরে না, ওইখানে বসে আছে। হ্যাঁ, আবার গিয়ে আবার একটু করে ঘুরে এসছে, যেন ঘুরে এসে দেখেন গোপীটা আর কিছু দেয় ওখান থেকে আর সরেই না। আর যখন তৃতীয়বার ঘুরতে গিয়েছে না, গোপী বলছে গোপাল আজ দাল গলনে বালে নেই, মানে আজকে তুমি চুরি করতে পারবে না, আমি আজ দরজার মধ্যে বসে আছি, তুমি চুরি করবে কি করে, চুরি করতে দিবে না। গোপাল বলল আমি তো একটা শুদ্ধ কাজে গেছিলাম, না কোনো শুভ কাজে গেছিলাম, তুমি আমাকে মাঝখানে টোকে দিলে। হ্যাঁ, টোকে দিয়েছো। তখন বলছে আমি তোমার সব নারী নক্ষত্র সব জানি, তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ, কি করছো না করছো সব জানি, কালকে যদি এই গলি দিয়ে আসো না সীতা ধরে মারে গেছে, নিয়ে যাবো তোমাকে, দেখবো কি করে, তোমার মজা চাকিয়ে দেবো। আর গোপাল তো দ্বিতীয় দিন থেকে না ওই গলিতে যাওয়া ছেড়ে দিয়েছে, বলে বাবারি এই গোপীটা তো খুব ভালো চালাক চতুর আছে, এর বাড়িতে আর চুরি করা যাবে না, ওই পুরা ওই গলি কৃষ্ণ ছেড়ে দিয়েছে। কিন্তু গোপীরা না যেপরে যেতে গোপী দেখে না দেখে না তাদের চেন পড়ে। হ্যাঁ, এই জন্য গোপী গীতের মধ্যে একটি শ্লোক এই গোপী গীতের মধ্যে আছে, বলে কি আছে, বলে ত্রুটি যোগায়তে ত্বং মপ শতাং কোটিল কোন্তলম শ্রীমুখম চতে। এখানে গোপীরা কি বলছে, যেন গোপাল যখন তিনি সকালে সকালে চলে যায় গরু চারাতে, যখন গরু চারাতে যায় না সুন্দর তিনি বাঁশি বাজায়, ওই বাঁশি ধ্বনি শুনে যত ব্রজবাসী সব কাষ্ঠা ছেড়ে দিয়ে গোপালকে দর্শন করতে আসে। বলে কেন, বলে সকালে যাচ্ছে সারাদিন তো গোপালের দর্শন হবে না, একবার দর্শন করতে আসে। আর যখন তিনি ফিরেন না আবার তিনি সুন্দর সুন্দর বাঁশি বাজায়, বাঁশি ধ্বনি শুনে সমস্ত গোপীরা তখন গোপালকে দর্শন করতে আসে। যখন দর্শন করতে আসে সেখানে উদাহরণ দিচ্ছেন, বলে গোপালের মুখমণ্ডল কিরকম, বলে এটা পদ্ম পুষ্পের মত। হ্যাঁ, তার যে সুন্দর ঘুঙ্গুড়ালি যে কেশ আছে, চুল চুলগুলো কিরকম, যেরকম কমল পুষ্প উপরে যেরকম মধুমক্ষী যেরকম তার ভ্রমর তার মধ্যে যেন মধু পান করছে, কিন্তু ওই যে গরু খুরাতে যে ধুল গুলো উড়ে ওই গোপালের মুখের মধ্যে পড়ে আছে, ওইটা কিরকম, যেরকম ক্রিমা লাগাই না, হ্যাঁ যেরকম পাউডার লাগাই ওই রকম ভাবে দেখা যাচ্ছে। আর গোপীরা যখন তাকে দর্শন করছে, দর্শন করার সঙ্গে ওই চক্ষুর যে পর্দাটা পড়ে পলকটা পড়ে, যখন চক্ষুর পলক পড়ে না দেখবেন বুঝা যায় না এত তাড়াতাড়ি পড়ে, কিন্তু এইটুকু সময়ে ও গোপীরা কি বলছে, বলে ত্রুটি যুগায়তে ত্বং মপসতাং, বলে গোপাল যখন ওই চক্ষুর পলকটা পড়ে না এইরকম মনে হয়ে যায় তোমার কোটি যুগ থেকে তোমার দর্শন পাই, এইটুকু সময় তার এইরকম মনে করে। এই জন্য কখনো কখনো রেগে মেগে বলে, বলে ব্রহ্মা তো সৃষ্টি করতে জানি না, এত সুন্দর গোপী তাকে দর্শন করতে দুটো আগে দিয়েছে, তার মধ্যে সবসময় চক্র পলগুলো পড়তে থাকে। হ্যাঁ, সবসময় চক্র পলগুলো পড়তে থাকে। হ্যাঁ, যদি আমাদের ব্রহ্মা বানাতো না আমরা শিখে দিতাম কি করে চক্রকে কি করে বানাতো, আমরা কোটি কোটি চক্র দিয়ে দিতাম, ওই পলক রাখতাম না, পলককে পড়তে ছাপতে দিতাম না, এইরকম তাদের প্রেম। এখন যখন গোপাল আসেনি একদিন, আর গোপীরা তো একদম চঞ্চল হয়ে গেছে, তাদের হ্যাঁ হৃদয় না কৃষ্ণ দর্শন করার জন্য এইরকম উৎকণ্ঠা জেগেছে, কখনো গোপালকে দর্শন করবো, এক প্রহর হয়ে গেল, দু প্রহর হয়ে গেল, তিন প্রহর হলো, ওই মাখন চোর এলো না, তখন তারা ছটপট ছটপট করতে আরম্ভ করছে, আর সব মা যশোদা বাড়িতে পৌঁছে গেছে, তখন মায়ের কাছে শিকায়ত করছে, বলে মা যশোদে, বলে কি হয়েছে গো, বলে কি কি হবে, আমরা তো মনে করছি এই গোকুল ছেড়ে দিয়ে অন্য গ্রামে চলে যাও, বলে কেন কি হয়েছে, বলে তোমার গোপাল না আমাদের বাড়িতে, তোমার গোপাল এসে ননি চুরি করে, বলে আমার গোপাল বাড়িতে ননি চুরি করে, বলে হ্যাঁ, বলে আমার বাড়ি কি অভাব আছে, আমার বাড়িতে তো নবলক্ষ ধেনু সেখানে দুধ ধেনু নদী প্রবাহিত হচ্ছে, আমার ছেলে কোনো যাবে, তোমার ছেলে রোজ রোজ আসে প্রত্যেক দিনই আসে। তখন মা বলছে এটা কাজ করো, বলে কি, বলে আমার যে গোপাল না অন্ধকারকে খুব ভয় পায়, অন্ধকারে ঘরের মধ্যে রেখে দাও তখন গোপাল যাবে না, বলে মা ওইটাও আমার করে দেখেছি, বলে কি,
तुम्हें शरीर मध्य तार जे हीरा मुक्ता दिए श्रृंगार साजाओ वो घर ढुकार संगे संगे की होय संगे संगे आलोकित तो हो जाए तब माँ बोल से तबे हमी एगुलो नामे नीचे शरीर ते बोले ना खबरदार हाथ दीबे ना बोले के ना बोले और शरीर मध्य अलंकार गुलो कथा छड़े जाओ वो ये नख गुलो आछे ना कृष्ण के नख गुलो हैं बोले ए नखर जे ज्योति तात के एरकम प्रकाश बेर है ताते आलोकित तो हो जाए এই জন্য আমাদের উপনিষদ বলছে যারা ব্রহ্মজ্ঞানী ওই ব্রহ্মকে এই জ্যোতিটা কি বলে যদ অদ্বৈত ব্রহ্ম উপনিষদম তৎপশ্যত অনুভা ওই যারা জ্ঞানী ওই ব্রহ্ম জ্যোতি কি জ্যোতি বলে ওটা কি বলে তৎপশ্যত অনুভা কৃষ্ণের অঙ্গের যে প্রকাশ এত প্রকাশ ওই প্রকাশ কি হলো ওই ব্রহ্ম হ্যাঁ এত জ্যোতি ওর নখের মধ্যে আছে তখন মা যশোদা বলছে আরে কাজ করিও বলে কি বলে আমার গোপাল তো ছোট এই জন্য বড় শিখার উপর রেখে দিবে হ্যাঁ শিখার উপর রেখে দিবে হাত পাবে না বলে মা আমার ওইটা উপরে দেখেছি বলে তবে বাড়ি থেকে সিঁড়ি লাগিয়ে রাখিস নাকি বলে সিঁড়ি লাগাতে হয় না পরমাত্মা তোমার গোপালকে এত বুদ্ধিমান বানিয়েছেন যে সিঁড়ি বানিয়ে দিয়ে বলে কি করে বলে বলদেব প্রভু তো মোটা হ্যাঁ ওই ওকে পিছিয়ে বসে দিয়ে ওর উপরে শ্রীরাম চড়ে যায় উপর হাড়ির মধ্যে রাখবে না ওর যে মাঝে হাড়ির মধ্যে মালটা রাখবে হ্যাঁ বলে মা ওইটা উপরে দেখেছি বলে কি ওই মাটি দিয়ে তখন তো খাড়ি গুলো মাটি দিয়ে যার মধ্যে ওই দুধ মাখন গুলো থাকে না ননি গুলো ওইটা একটু ভিজা ভিজা দেখে বুঝতে পারে এর মধ্যে মাল আছে একটা লাঠি নিয়ে না যখন মারতে থাকে যার মধ্যে আছে আওয়াজ হবে না যার মধ্যে নেই আওয়াজ হবে বুঝতে পারে এর মধ্যে আছে আর মেরে লাঠি মেরে ভেঙে দিলে এক ফোঁটা নিচে পড়তে দিয়ে না আর সব খেয়ে নিয়ে আমরা সব করে দেখেছি তখন মা যশোমতী বলছে একটা কাজ করো আমার গোপাল বাড়িতে তোমাদের যত ননি ননি আর দুধ দই খায় না আমার বাড়ি থেকে ডবল ডবল নিয়ে যাও আমার বাড়ি থেকে ডবল ডবল নিয়ে যাও তখন গোপীরা বলছে মা তোমার আশীর্বাদে আমাদের বাড়িতে কোনো অভাব নেই আমার বাড়িতে কোনো অভাব নেই এইরকম তারা শিকায়ত করতে যায়নি নালিশ করতে যায়নি কিসের জন্য গিয়েছে গোপালকে দেখতে গিয়েছে কেবল গোপালকে ওই শিকায়ত আর নালিশের বাহানা বানিয়ে কেবল গোপালকে দেখতে গিয়েছে এখন কি হয়েছে একটা গোপী ছিল ও প্রত্যেক দিনে মাকে এসে বলে তোমার গোপাল প্রত্যেক দিনে বাড়িতে মাখন চুরি করে ননি চুরি করে মা বলছে আমি বিশ্বাস করি কেন যার বাড়িতে অভাব থাকবে ও তো যাবে না আমার বাড়িতে তো অভাব কিছু নেই তার আমার গোপাল যাবে কেন বলে প্রত্যেক দিনই যাই বলে হাতে নাতে করে দেখিয়ে দাও তুমি হাতে নাতে যদি দেখিয়ে দাও তবে মানবে না তো মানবে না বলে ঠিক আছে কালকে দেখাও এখানে কি হয়েছে এখানে কি হয়েছে গোপাল তো প্রত্যেক দিনই যায় ওই গোপী ও আগে থেকে মাখন ননি ঠনি দেখে এই